হে গাইজ আসসালামু আলাইকুম, দিস ইজ সালাউদ্দিন। ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও। আজকের ভিডিওটি 450 প্রোবুক G7 এর কীভাবে আপনারা M.2 লাগাবেন, মানে আপগ্রেড করবেন, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এবং এই নতুন এই ল্যাপটপটি M.2 লাগালে কেমন পারফরমেন্স হয় সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। চলেন শুরু করা যাক। এই ল্যাপটপটি খোলার জন্য দুটো স্টার ব্যবহার করলাম। আমি ফার্স্টে ল্যাপটপটি উল্টিয়ে নিলাম। নেওয়ার পরে যে নাটগুলো দেখতে পাচ্ছি সেই নাটগুলো এখন খুলব। এবং আপনারা দেখতেই পারতেছেন কিভাবে নাটগুলো খুললাম। নাটগুলো খোলা শেষ হয়ে গেলে এখন আমরা পিছনের চেম্বারটি খোলার চেষ্টা করব, মানে ব্যাক প্যানেলটি খোলার চেষ্টা করব। তবে এই নাটগুলোর অ্যালুমিনিয়ামগুলো তেমন একটা বেশি শক্ত না, যার কারণে নাটের ঘাটটি নষ্ট হতে পারে। ভালো ধরনের স্টার ইউজ করবেন। এবং এই ল্যাপটপটির যে 4টা রাবার দেখতে পাচ্ছেন, মানে ল্যাপটপটি বসে থাকবে, সেই রাবারের নিচে কোনো নাট নাই। সো রাবারটি খোলার চেষ্টা করার দরকার নাই, তাই আমরাও খোলার চেষ্টা করলাম না। এখন এটা আপনারা একটা পিকের মাধ্যমে খুলবেন, যেটা প্লাস্টিকের টোকেন নামে অভিহিত করা হচ্ছে। আমি গিটারের পিক দিয়ে খোলার চেষ্টা করতেছি। গিটারের পিক দুই ধরনের আছে, একটি মোটা একটি পাতলা। এই ল্যাপটপটি পিক দিয়ে খোলার কারণ হচ্ছে যেন ল্যাপটপটির কোনো স্ক্র্যাচ না পড়ে এবং স্মুথলি যেন খোলা যায়। আমি যেভাবে খুলতেছি আপনারা এইভাবে খোলার চেষ্টা করবেন। এবং ল্যাপটপটি আপনার যেহেতু নতুন ল্যাপটপ, তাই একটু কেয়ারফুলি খোলার চেষ্টা করতেছি। এবং এই পিকটি আপনারা পাবেন বিভিন্ন কসমেটিক্সের দোকানে। এবং যারা গিটার বাজান তারা এই পিকটি খুব ভালো করে চেনেন। আমি হার্ড পিকটা দিয়ে খোলার চেষ্টা করতেছি। মোটামুটি খোলা প্রায় শেষ পর্যায়ে, দেখতেই পারতেছেন গাইজ। আমি যেভাবে খুলতেছি আপনারা ঠিক সেভাবে খোলার ট্রাই করবেন। এবং আপনারা দেখতে পারতেছেন স্টিকারের নিচে একটু ফুলে উঠছে। এখানে আপনার মনে হতে পারে যে নিচে নাট থাকতে পারে, আসলে নিচে কোনো নাট নাই। আমরা অলরেডি সব নাট খুলে ফেলেছি। এবং নাটটি খোলার পর আমরা আস্তে করে আলতোভাবে টেনে ধরবো। টেনে ধরার পরে এটা খুলে যাবে চেম্বারটি। আপনারা দেখতেই পারতেছেন এখানে একটি এয়ার কুলার আছে, যেটি আপনার হিটসিন দ্বারা আবৃত করা। এখানে আপনার প্রসেসরের গরম বাতাসটি বের করে দেওয়া হয়। আপনারা দেখতে পারতেছেন তার পাশেই আছে র্যাম স্লট দুইটায়, একটি র্যাম লাগানো আর একটিতে খালি আছে। এবং ঠিক যেটাতে র্যাম লাগানো আছে একটা, তার সামনেই SSD লেখা আছে। এখানে আপনার M.2টা লাগাতে পারবেন। আমি এই জায়গাটায় M.2 ইনস্টল করব।
আমি ট্রান্সেন্ডের 256 ভেরিয়েন্টের M.2 আমি এখানে ইনস্টল করতেছি। এটা আপনার NVMe না, যার কারণে স্পিড একটু কম পাবেন, তবে এখন NVMe পাওয়া যাচ্ছে না, তাই আমি M.2 SSDটাই লাগাচ্ছি এবং দেখি স্পিডটা কেমন হয়। ফার্স্টে আমরা এটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার জন্য এখানে যে নাটটা আপনারা দেখতে পারতেছেন, এখানে কোনো নাটের কোনো অপশন মানে নাটটা দেওয়া নাই। আমি নাটটা ঠিক যেভাবে লাগাচ্ছি আপনারা ঠিক সেইভাবে লাগিয়ে নেবেন। ব্যাক পার্টটি নাট দিয়ে লাগানোর পালা। এখন আমরা নাটগুলো টাইট করে ফেলতেছি। এখন আমরা স্ক্রুগুলো টাইট করে ফেলতেছি স্ক্রু ড্রাইভার দিয়ে। এইভাবে চার কোণায় 4টা স্ক্রু লাগিয়ে নেবেন, তারপরে মাঝখানে 3টা লাগিয়ে নেবেন। এই মোট 7টা আপনার স্ক্রু লাগানোর পরে মোটামুটি আপনার ইনস্টল কমপ্লিট। গাইজ, বুঝতেই পারলেন কত সহজে আপনারা নিজেরাই M.2 ইনস্টল করতে পারেন। লাগানো শেষ। এখন আপনারা দেখেন কতটুকু স্পিড বাড়লো, এনজয় করেন। গাইস, যদি ভিডিও হেল্পফুল এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সালাউদ্দিন সাইনিং আউট।